সাউথ বিডি নিউজ 24। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাউথ বিডি নিউজ 24 এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ফরিদউদ্দিন আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেশ কিছুদিন আগে আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে পটুয়াখালী সদর উপজেলাধীন ছোটবিঘি ইউনিয়নের কাজিরাট বাজারে একটি হেলিকপ্টার আদলে হেলিকপ্টার রেস্টুরেন্ট নির্মিত হচ্ছে এবং এই হেলিকপ্টারটি কিন্তু স্থানীয় ওয়ার্কশপ মিস্ত্রি মেহেদী হাসান, তার দুই বন্ধু আরিফ এবং আলামিন, এই তিনজনে কিন্তু তাদের নিজেদের অর্থায়নে তারা অত্যন্ত শখ করে এটি বানিয়েছেন এবং এটি কিন্তু গত 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে এটি পটুয়াখালীর ঝাউতলায় কিন্তু হেলিকপ্টার রেস্টুরেন্ট উদ্বোধন করা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে আজকে নিয়ে যাব সেই হেলিকপ্টার রেস্টুরেন্টের নিকট এবং আমরা দেখব যে সেই মেহেদী হাসানের ব্যবসা কেমন চলছে, সেখানে খাবারের প্রাইস কত, খাবারের মান কেমন, আমরা দর্শনার্থীদের সাথে এবং ক্রেতাদের সাথে আমরা কথা বলবো। চলুন আমাদের সাথে পটুয়াখালীর ঝাউতলায়। তুমি তো এই যে হেলিকপ্টার রেস্টুরেন্টে খেলে, তো খাবারের মানটা কেমন দেখলে? খাবারের মান আমি মনে করি খুব ভালো ছিল, স্বাস্থ্যসম্মত এবং মানসম্মত, আর বিশেষ করে যেটি এদের খাবার খুব টেস্টি। হ্যাঁ, আচ্ছা, দেখি ভাইজানের কাছে জিজ্ঞেস করি, আপনার খাবারের প্রাইসটা কেমন মনে হলো আপনার কাছে? পটুয়াখালী অন্যান্য হোটেলের চেয়ে এখানে ওদের চেয়ে কম আছে আর কি, ওদের চেয়ে কম, এবং খাবারের মানও ভালো। আপনাদের কাছে কেমন মনে হয়েছে খাবারটা? কেমন? হ্যাঁ, ভালো। প্রাইসটা কেমন মনে হয় এখানে? ও বেশি না তেমন একটা। খাবার খাচ্ছেন তো, আসলে এই হেলিকপ্টার রেস্টুরেন্টের খাবার আপনার কাছে কেমন মনে হচ্ছে? আমার কাছে ভালো লাগছে। ভালো লাগতেছে? টেস্টি? হ্যাঁ, টেস্টি, মানে মানসম্মত খাবার আছে। হেলিকপ্টার রেস্টুরেন্টে কিছুক্ষণ আগে খেলেন, তো এখানে খাবারের মানটা কেমন দেখলেন? একটু জোরে বলবেন। খাবারের মানটা অনেক উন্নত এবং সুস্বাদু। প্রাইসটা কেমন? প্রাইসটা রিজনেবল ভিতরে, সবাই সাধ্যের ভিতরে। আচ্ছা, মেহেদী ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো আপনার এই হেলিকপ্টার রেস্টুরেন্ট এখন কেমন চলে? আলহামদুলিল্লাহ যতটা হওয়ার কথা ছিল, সাধারণত চিন্তা ভাবনা করে ভিতরে ছিল, তার থেকে অনেক বেশি ভালো চলতেছে। অনেক বেশি ভালো চলতেছে। আপনার এখানে কটা থেকে কটা পর্যন্ত আসলে কাস্টমার বেশি আসে? আমার এখানে বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত একেবারে মানে বুকিং থাকে সবগুলো, আর বাইরেও কিছু চেয়ার দেওয়া আছে, সেগুলোও বুকিং থাকে। কি কি খাবার বেশি চলে আপনার এখানে? কেএফসি চিকেন ফ্রাই চলে, তারপর পিজাগুলো সবচেয়ে বেশি চলে। আচ্ছা, নিম্নে কত টাকা দামের এবং উপরে কত টাকা দামের আপনার খাবার আছে এখানে? আপনার এখানে সর্বনিম্ন খাবার আছে 120 টাকা এবং সর্বোচ্চ খাবার আছে আপনার 800 টাকা। আচ্ছা, শুভকামনা রইল আপনার জন্য, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন এবং শুনলেন যে এই হেলিকপ্টার রেস্টুরেন্টে কিন্তু খাবারের মান অত্যন্ত ভালো এবং এখানের যে খাবারের মূল্য অত্যন্ত রিজনেবল বলেই কিন্তু ক্রেতারা, কাস্টমার এখানে তারা বলেছেন এবং তারা খাবারের মান নিয়ে তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনিও আসতে পারেন এই পটুয়াখালীর ঝাউতলায় হেলিকপ্টার রেস্টুরেন্টে এবং উপভোগ করতে পারেন বিভিন্ন ধরনের মজার মুখরোচক খাবার।